আসসালামু আলাইকুম। লাইট, রিচার্জেবল লাইট এমন কোনো বাড়ি খুঁজে পাওয়া যাবে না যে লাইট আমাদের ঘরে নেই। তো লাইটের কমন প্রবলেম হচ্ছে চার্জ ব্যাকআপ। তো আজকে আমরা লাইটটার চার্জ ব্যাকআপ বানিয়ে ফেলবো। 10 থেকে 12 ঘন্টা একটানা চলবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো লাইটের ব্যাটারি হিসাবে ব্যবহার করব আমি ল্যাপটপের ব্যাটারি। পুরাতন ল্যাপটপের ব্যাটারি আপনারা অনেকে জানেন, আমি পুরাতন ল্যাপটপের ব্যাটারি নিয়ে কাজ করে থাকি। তো এই লিড অ্যাসিড ব্যাটারিগুলাই চার্জ খুবই কম থাকে। দ্বিতীয়ত হচ্ছে ব্যাটারিগুলার আয়ু খুবই কম। তো আমি এমন ব্যাটারি লাগাবো, ল্যাপটপের ব্যাটারি ম্যাক্সিমাম আপনার 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত চার্জ ব্যাকআপ দিবে। তো খুবই ভালো একটা চার্জ ব্যাকআপ। পুরাতন ল্যাপটপের ব্যাটারি খুবই ভালো। এটার আমি খুবই কাজ করে থাকি ল্যাপটপের ব্যাটারি নিয়ে। কাজ করতে করতে আমি ল্যাপটপের ব্যাটারি সুনাম করতেছি, কারণ অনেক ভালো। আমি ল্যাপটপের ব্যাটারি খুব বেস্ট পাইছি। তো আমি ব্যাটারি প্লাস দুইটা এবং মাইনাস দুইটা আমি এক করে সোল্ডারিং করে নিছি, প্যারালাল কানেকশন যাকে বলে। তো আমি আপনাদের খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করব যে কিভাবে কানেকশন করছি। আর এই যে মডিউলগুলো দেখছেন, বিএমএস মডিউল বলে, অনেস বিএমএস বললেই পেয়ে যাবেন ইলেকট্রিক দোকানে। তো এই ব্যাটারিগুলো ভালো রাখার জন্য 5 থেকে 7 বছর ব্যবহার করার জন্য এই মডিউলগুলো খুবই প্রয়োজন। এই মডিউল ছাড়া কখনো ব্যাটারি, লিথিয়াম বা পলিমার যে ব্যাটারিগুলা, লিথিয়াম আয়ন ব্যাটারি, তো যাই হোক এই ধরনের যে ব্যাটারি আছে, এই মডিউল ছাড়া কখনো চার্জে দিবেন না। না হলে আপনার ব্যাটারি কখনোই ভালো থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ এই চার্জিং মডিউলটা ব্যাটারি সেফ রাখার জন্য। তো আমি ব্যাটারি প্লাস এবং মাইনাস দেখে আমি সোল্ডারিং করে নিছি। কথা বলতে বলতে অনেক কথাই মাইনাস হয়ে যায়। তো আমি আমি যে ব্যাটারির চার্জিং মডিউল, তো চার্জিং মডিউল থেকে ব্যাটারির প্লাস মাইনাস দেখে আমি সোল্ডারিং করে নিছি। এবং আমাদের যে লাইটের যে সার্কিট থেকে আমি প্লাস মাইনাস দেখে, ব্যাটারি প্লাস মাইনাস দেখে আমি সোল্ডারিং করে নিছি। খুব সিম্পল কানেকশন, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো অনেকে আছেন ভিডিও দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না। তো আপনাদের রিকোয়েস্ট করছি, প্লিজ ভাই আমার চ্যানেলটি নতুন, লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকুন। এবং অনেকে আছেন দেখেন সাবস্ক্রাইব করেন না, তো প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিন। এরকম ভিডিও আমি কন্টিনিউ আনবো, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমি ডায়েটটা খুলে নিচ্ছি, কারণ ডায়েট আমাদের প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন নেই, আমাদের ডাইরেক্ট 5 ভোল্ট আমার প্রয়োজন। তো আমরা মডিউলেও ডাইরেক্ট ইনপুট 5 ভোল্ট আমরা দিব। তো আমি প্লাস এবং মাইনাস ইনপুট আমি দেখে সোল্ডারিং করে নিচ্ছি ছোটো একটু ওয়্যার দিয়ে। তো আমরা এখন খুবই সিম্পল কানেকশনে আমাদের যে মডিউলের ইনপুট 5 ভোল্ট প্লাস এবং মাইনাস আমরা দেখে সোল্ডারিং করে নেব, যেখান থেকে 5 ভোল্ট আমাদের আসে। তো সেখানে আমরা সিম্পল কানেকশনে সোল্ডারিং করে নেব। তো অনেক আছে ল্যাপটপের ব্যাটারি আপনারা কিনতে চান, আমি ল্যাপটপের ব্যাটারি বিক্রি করি না। তারপর আগে বলেছি সাবস্ক্রাইব দেওয়ার জন্য, যদি সম্ভব হয় ধারে কাছে হইলে আমি দিতে পারবো। তো যাক, আমার কোনো কথায় যদি ভুল ত্রুটি বা কোনো প্রবলেম হয়, প্লিজ আপনাদের ছোট ভাই হিসেবে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কোনো কমেন্ট থাকলে আমাকে জানাবেন। আর আমাদের ইনপুটে প্লাস এবং মাইনাস ভালোভাবে দেখে সোল্ডারিং করে নিছি। তো এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্লাস এবং মাইনাস একটু ভুল হলে সাথে সাথে সার্কিটটা নষ্ট হয়ে যায়। এরকম অনেক সার্কিট নষ্ট হয়েছে আমার কাছ থেকে। তো আমি চার্জে দিয়ে দেখলাম না, ওকে, আমাদের না লাইটের কাজ পুরোপুরি ওকে হয়ে গেছে। আমাদের খুবই সাধারণ কানেকশন, আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা একটু ভালোভাবে দেখলে অনেকে যদি বুঝতে না পারেন, বোঝার অবশ্য কিছু নেই, তারপরে যদি বুঝতে অসুবিধা হয় 1 থেকে 2 বার ভিডিওটি যদি ভালোভাবে দেখেন 100% আপনি বুঝতে পারবেন, কোনো প্রবলেম নেই।
100% আপনি বুঝতে পারবেন। আপনি 3.5 যে জ্যাক, সরি, আপনি 12 ভোল্ট যে চার্জারের দিয়ে চার্জ দিতে পারবেন এবং মোবাইলে চার্জ দিয়ে চার্জ দিতে পারবেন না। তো আমি জ্বালিয়ে দেখলাম যে সবই ঠিক আছে, আমাদের কাজ পুরো কমপ্লিট। তো এখন আমরা ব্যাটারিটা আমাদের বুলো গান দিয়ে সুন্দর মতো চেক করে নিব। আগে অবশ্যই চেক করে নিছি, ব্যাটারিগুলো বসিয়ে সব কিছু বসিয়ে আমি চেক করে নিছি। তো আমাদের এখন জাস্ট ফিটিং করলেই আমাদের লাইটটা কমপ্লিট হয়ে যাবে। আমি চার্জিং মডিউলটা বসিয়ে নিছি ডাবল সাইড বোর্ড টেপ দিয়ে। আপনারা নিজেরাও পারবেন এরকম লাইট রিপেয়ার করতে খুব সহজে। লাইট আমাদের সকলেরই কাজে লাগে না এরকম একটা পরিবারও খুঁজে পাওয়া যাবে না। তো আমি আবারও চেক করে দেখব আমাদের কানেকশন ওকে আছে কিনা। তো ওকে আছে, চার্জ হচ্ছে। রেড লাইট জ্বলতেছে মানে আমাদের চার্জ হচ্ছে, আর গ্রিন লাইট জ্বলতেছে মানে আমাদের ফুল চার্জ হয়ে গেছে। তো আমাদের কমপ্লিট কাজ। তো আপনারা নিজেরাও পারবেন খুব সহজে আপনাদের ঘরের লাইট নষ্ট হয়ে যাওয়া লাইটটি বা চার্জ ব্যাকআপ দেয় এমন কোনো লাইট যা আপনি খুব সহজে রিপেয়ার করতে পারবেন। শুধু একটা তাতাল সোল্ডারিং করার জিনিসপত্র থাকলেই আপনি খুব সহজেই নিজেই রিপেয়ার করতে পারবেন। তো লাইট আমাদের পুরো কমপ্লিট। দীর্ঘ লং একটা লাইফ লাইট আমরা তৈরি করে ফেললাম, খুবই লং লাইফ একটা লাইট তৈরি করলাম। আমার ভিডিওটি ফুল টাইম ওয়াচ করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। তো আমার ইলেকট্রিক বাংলার সাথে থাকবেন, ধন্যবাদ।